এটা হচ্ছে গ্রি ব্যান্ডের কন্ট্রোলার বক্স। এটা দ্বারা চাইলে এখান থেকে এই সিস্টেমের সবগুলো ইনডোর একসাথে কন্ট্রোল করা যায়। চাইলে অফ করতে পারবেন, চাইলে অনও করতে পারবেন। এবং টেম্পারেচার কম বাড়ানো সব কিছু এখান থেকে করা যায়। চাইলে একসাথে সবগুলো ইনডোর টেম্পারেচার সেম লেভেলে রাখা এখান থেকে অন করা যায়, আবার কমানোও যায়। আর এটা কোনো ইরোদ থাকলে, যদি সিস্টেমে কোনো ইরোদ দেখায় বা কোনো ইনডোর কোনো ফল্ট দেখায়, এখানেই শো করবে যে এই সিস্টেমে এই ইনডোরে প্রবলেম।